আসসালামু আলাইকুম এভরিওয়ান, শামিমা সাদাত বলছি লন্ডন থেকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন মহারানি রেসিপি। একঘেয়ে চিকেন খেতে খেতে যদি বোর্ড হয়ে যান, তাহলে নিজের জন্য বা গ্যাসের জন্য খুব সহজে বানিয়ে নিতে পারবেন এই রেসিপি। এই রেসিপি বানানোর জন্য প্রথমে আমি একটা মশলা রেডি করে নিব। এখানে আমি নিয়েছি 1 টিস্পুন ফেনেল সিডস বা ময়ূরি, বাংলায় মনে হয় এটা বলে, আমি নট টু শিওর। 1 টিস্পুন চিলি ফ্লেক্স, 1 টিস্পুন গ্রিন কার্ডামম বা এলাচি, এখানে আছে জয়ত্রী। আর এখানে আমি নিয়েছি 1 টিস্পুন শাহি জিরা। এগুলাকে এখন আমি মিডিয়াম হিটে রোস্ট করে নিব। একটু ভালো করে খেয়াল করে এখানে দাঁড়িয়ে আমি অনবরত নাড়াচাড়া করব, যাতে মশলাটা পুড়ে না যায়। তা না হলে মশলা কালারটা নষ্ট হয়ে যাবে আর ফ্লেভারটাও নষ্ট হয়ে যাবে, তাই খেয়াল রাখতে হবে। আর এগুলো রোস্ট করার পরে আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। মশলাটা ব্লেন্ড করার পরে এরকম সুন্দর একটা কালার আসবে, দেখলেই বোঝা যাবে যে আপনার মশলাটা কত পারফেক্টলি রেডি হয়েছে। এখন আমি এই চিকেনগুলো ম্যারিনেট করব। এখানে 1 কেজি চিকেন আছে, এগুলোকে আমি মিডিয়াম সাইজ করে কেটে ওয়াশ করে খুব ভালো করে পানিগুলো ঝরিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সল্ট। এইখানে আছে 1.5 টেবিল স্পুন মেথি। সবগুলা ইনগ্রিডিয়েন্টসের নাম আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব। আচ্ছা, প্রথমে দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন মেথি, তারপর দিচ্ছি 1.5 টিস্পুন চিলি পাউডার, তারপর দিব 2 টেবিল স্পুন গ্রিক স্টাইল ইয়োগর্ট। গ্রিক স্টাইল ইয়োগর্টের মধ্যে পানির পরিমাণটা কম থাকে, এর জন্য রান্নাবান্নার কাজে এটা ইউজ করলেই ভালো, কারণ চিকেন থেকে অলরেডি পানি বের হবে। যদি বেশি পানি বের হয় সব কিছু থেকে, তাহলে চিকেনটা একেবারেই নরম হয়ে যাবে। তারপর দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন কোরিয়ান্ডার পাউডার। এখন আমি ভালো করে সব কিছু মিক্স করে নিব। মিক্স করে এটাকে অ্যাটলিস্ট 20 মিনিটসের জন্য আমি ম্যারিনেট করব, তারপর আমি রান্নার কাজ শুরু করব। এখন রান্নার কাজ শুরু করি। এইখানে আমি হাফ কাপের মতো তেল ইউজ করেছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব 2 মিডিয়াম সাইজ স্লাইসড অনিয়ন, আর দিয়ে দিব 2 টেবিল স্পুন জিঞ্জার গার্লিক পেস্ট। সঙ্গে আমার অন্যান্য রান্নাবান্নাও চলছে। তো এইখানে আমি জিঞ্জার গার্লিক পেস্ট অ্যান্ড অনিয়ন এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রান্না করব, যাতে পেঁয়াজটা নরম হয়ে আসে। এই পর্যায়ে আমি কোনো সল্ট ইউজ করছি না, যেহেতু মেরিনেশনের জন্য আমি সল্ট দিয়ে দিয়েছি। একেবারে রান্নার শেষে যদি লাগে তাহলে আমি সল্ট অ্যাড করব। পেঁয়াজগুলো পটের নিচে না লেগে খুব ভালো করে যাতে নরম হয়ে যায়, এর জন্য আমি একটু পানি অ্যাড করে নিয়েছি। এখন আমি ওয়েট করব পেঁয়াজ নরম হয়ে আসার আগ পর্যন্ত। এই পর্যায়ে আমি একটা পেস্ট রেডি করব। এখানে আমি 1 টেবিল স্পুন আমন্ড অ্যান্ড 1 টেবিল স্পুন ক্যাশু নাটস বয়লিং ওয়াটার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 20 মিনিটসের মতো। এখন এইটাকে আমি ব্লেন্ড করে সুন্দর একটা পেস্ট রেডি করব। এখানে আমি 4 স্পিনের যে ব্লেন্ডারটা আছে ওইটা ইউজ করছি। আর এই নাটসগুলো ব্লেন্ড করার জন্য আমি পানিগুলো ফেলে দিব আর অ্যাড করে নিব একটু মিল্ক। অনিয়নগুলো আমার নরম হয়ে গেছে, আমি একটা মাশও করে নিয়েছি। তারপর নেড়ে চেড়ে আমি এখানে অ্যাড করে নিব আমার ম্যারিনেট করে রাখা চিকেন।
চিকেন থেকে অনেক পানি বের হয়েছে, সেই পানিগুলো ড্রাই হয়ে যাওয়ার পরে যখন এই পর্যায়ে আছে ঠিক তখনই আমি এর মধ্যে অ্যাড করে নিব আমি যে মশলাটা রেডি করেছিলাম সেইখান থেকে 1 টিস্পুন মশলা আমি এর মধ্যে অ্যাড করে নাড়াচাড়া করে দিব। একই সঙ্গে আমি অ্যাড করে নিচ্ছি আমন্ড অ্যান্ড ক্যাশিউ নাটস পেস্ট। এইগুলোকে আবারও নাড়াচাড়া করে মিক্স করব, ঢেকে রেখে দিব যাতে চিকেনটা খুব সুন্দর মাখা মাখা হয়ে যায়। মিক্স করা আমার হয়ে গেছে, এখন আমি ঢেকে 10 মিনিটসের মতো মিডিয়াম হিটে রান্না করব। আফটার 10 মিনিটস আমি আবারও আসলাম, এখন এসে আমি এখানে অ্যাড করে নিচ্ছি 1 ফুল টিস্পুন চিলি ফ্লেক্স। এটা দেওয়ার পরে আমি এটাকে আর নাড়াচাড়া করবো না, ঢেকে রেখে দিব ফর অ্যানাদার 10 মিনিটস। আফটার অ্যানাদার 10 মিনিটস চলে আসলাম, এসে নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে দেখা যাচ্ছে আমার তেলটা কিন্তু আলাদা হয়ে গেছে, তার মানে রান্না মোটামুটি কমপ্লিট। আমি হিটটাকে একেবারেই কমিয়ে দিয়েছি কারণ পটের নিচে চিকেনগুলো লেগে যাচ্ছিল। যেহেতু এখানে নাটসের যে পেস্টটা ইউজ করেছি অনেক মাখা মাখা হয়ে গেছে জিনিসটা, এর জন্য পটের গায়ে সহজে লেগে যাচ্ছিলো, এর জন্য খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে। এর জন্য বেস্ট হচ্ছে এরকম একটা ওয়াইড ওপেন পট ইউজ করা, যাতে চিকেনগুলো ভেঙে না যায়, খুব সহজে নাড়াচাড়া করে দেওয়া যায়। রান্না একেবারে শেষের পর্যায়ে নামানোর আগে আমি আবারও দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ভাজা মশলার গুঁড়া, যেটা আমি রেডি করেছি। দিয়ে দিলাম ফ্রেশ কোরিয়ান্ডার অ্যান্ড দেন ফ্রেশ গ্রিন চিলি। সব কিছু দিয়ে ঢেকে আমি আরও 4 to 5 মিনিটসের জন্য একেবারেই লো হিটে এটাকে চুলার উপরে রেখে দিব, তারপর নামিয়ে ফেলবো। রান্না আমার কমপ্লিট, এখন আমি আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাই। এই যে এটা হচ্ছে আমার ফাইনাল লুক, চিকেন মহারানি। খেতে খুবই মজা এই মহারানি রেসিপিটা। আপনি পোলাও, প্লেন রাইস, পরোটা, নান, রুটি যে কোনো কিছুর সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আমার সবচেয়ে বেশি পছন্দ পরোটা দিয়ে বা নান দিয়ে খেতে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন, খেতে খুবই মজা লাগে, খুবই ডিফারেন্ট একটা টেস্ট আসে, যেহেতু মেথি এখানে আছে, খুব সুন্দর একটা ফ্লেভারও আসে। এর জন্য আপনারা সবাই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। যদি ভালো লাগে আজকের এই রেসিপিটা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।